আসসালামু আলাইকুম শহীদী গজল গজলটি রচনা করেছেন মরহুম সলিমুল্লাহ সাহেব যুগে যুগে যারা আল্লাহর রাহে করিল জীবন আকাশে বাতাসে মুখরিত হলো তাহাদের জয়গান। বিংশ সতেরিতেষুটি আজি তেসরা নভেম্বর সাতচল্লিশা সালানা জলসা ব্রাহ্মণ বাড়িয়ার পর সন্ধার পরে বক্তৃতা করে আহমদ তৌফিক ইমাম আসিয়াছে ভবে দলিল প্রমাণে ঠিক পরে বক্তৃতা করে আহমদ তৌফিক মাম মাহেদি আসি আছে ভবে দলিল প্রমাণেঠি হেনকালে হাই জাহিল লুকেরা সভাতে পাথর ছুড়ে ইট পাট কেল লাঠি ছোডা ডেল মারে লোকে জোরে জোরে ভাঙ্গা কঠিন আঘাতে কারু ফেটে যাই শির কারু হাতে পায় কারু বুকে গায় সকলেই অস্থি ভাঙ্গা ইটের কঠিন আঘাতে কারু ফেটে যাই কারু হাতে পায় কারু বুকে গায় সকলি অস্থি ফিনকি মারিয়া ছুটিল রক্ত বাধা নাহি মানে আজি আল্লাহর পথে ঢেলে দিতে প্রাণ সকলি হলো রাজি মাহেদির দল রাঙ্গা মাখা মাখি করে গায় জান্নাত হতে ডাকে ঘন ঘন শহীদের আয় মাহেদির দল রাঙ্গা মাখা মাখামাখি করে গা জন্ন হতে ডাকে ঘনে ঘন শহীদেরা আয় স্বর্গদামের শহীদ পিয়ালা আকন্ঠ করি পান গনি আব্দুর রহিম হয়ে গেল কুরবান তাজা খুন লালে রঞ্জিত বাজি শহীদের শির কাদ লহ লহ গৌ যুগল শহীদ লহ মুবার তাজা খুন রঞ্জিত বাজি শহীদের শির যুগল শহীদ লহ মুবারক লক্ষ তার লজ্জিত হল লক্ষ তারকা লজ্জিত হলো নভমন্ডলে হাই তারি তারা মেঘের আড়ালে লুকাইল আপনা উত্তর আকাশে রাতে বৈশাখী সাজে যে ছুটিল তুফান দাগিল কামান ভীষণ গর্জ তেজে উত্তর আকাশে রাতে বৈশাখী সাজে সে যে ছুটিল তুফান দাগিল কামান ভীষণ গরজতে যে বৃক্ষলতা দি লুটাই ভূমিতে বৃক্ষলতা দি লুটাই ভূমিতে শহীদের খুন হেরি কিয়ামত আমত বুঝি হইবে এখন নাহি আর বেশি দেরি কম্পিত হলো অন্তর ভূমি জালিম যাহারা ছিল দ্রুত পদে গিয়ে ঘরের ভিতরে কষে খিল তারা দিল কম্পিত হলো অন্তর ভূমি জালিম যাহারা ছিল তপদে গিয়ে ঘরের ভিতরে কষে খিল তারা দিল পুলিশ পাহাড়া রাস্তায় খাড়া হইল ততক্ষণে রক্ত হুলির হলো অবসান জানিল মুমেন গনে বুকের রুধিরে করিয়া গুসল শহীদ সরা পিয়ে মাতাল হবা অর্ধ মাতাল চলে রাসপথ দিয়ে বুকের রুধিরে করিয়া গুসল শহীদ সরা পিয়ে মাতাল চলে পথ দিয়ে দেখিতে দেখিতে ভরিয়া উঠিল স্থানীয় হাসপাতাল যা ছিল বিছানা রুগী তো আটে না হয়ে গেল বেসামার তা যা খুন লালে রঞ্জিত শহীদের সিরকাদ লহ লহ গৌ যুগল শহীদ লহো মুবারকবাদ তাজ যা খুন লাঞ্জিত বাজি শহীদের সিরক লহ যুগল শহীদ লহ মুবারক যুগে যুগে যারা আল্লাহর রাহে করিল জীবন দান আকাশে বাতাসে মুখরিত হল তাহাদের জয়গান আসসালামু আলাইকুম